ফণিমনসা ও বনের পরী, বীরু চট্টোপাধ্যায়ের লেখা। গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রি রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুঁচলো পাতা তার, ভাবে সে। সব সময় কেঁদে কেঁদে আফসোস করে। ছি ছি, এমন পড়াত পাতা সব যেন করাত, সরাস সরব শব্দতে জ্বালা ধরে। বর্ষা ফলক যাদের রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরী, নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে। এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। জিজ্ঞেস করলো, কি হয়েছে গো আমার ছোট্ট ফণিমনসা গাছ, কাঁদছো কেন? তুমি এসেছো বনের পরী, তোমায় পায়ে পড়ি। আমার এই বিচিকিচ্ছিরি পাতাগুলি তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো? আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। সোনার পাতা? বেশ, তথাস্তু। বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাবরিওয়ালা একদল ডাকাত। হারে রে রে, হারে রে রে, হারে রে রে, লুটে পুটে খাই বারেক ধরিব যারে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে। আরে রে, আরে রে, আরে রে, আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড়লোক হয়ে যা রে। হারে রে, হারে রে, হারে রে, হারে রে, হারে রে। বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোঁটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ। আহা, উহুহু, ওহুহু, আহাহা, ব্যথায় মরি। হায় গো বনের পরী, আবারও তোমায় সরি, করুণা করো বাঁচাও এসে মোরে। আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে? দেখো দেখো বনের পরী, চেয়ে দেখো, ডাকাতেরা আমায় কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না। তাহলে তুমি কি চাও? এবার তুমি আমায় কাঁচের পাতা দাও। কাচের পাতা? বেশ, তথাস্তু। বনপরী অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদু মন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। হু হু হু, শো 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো, পথ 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো, শো শো হু হু, মট মট ঝন ঝন, ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ, ঝন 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 ঝন। ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের কাঁচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এমন সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। হায় হায় বনের পরী, তোমারে আবার সরি, এসো গো তড়া করি, করুণা করি বাঁচাও এসে মোরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার। গাছ ফাছ আর চাই না, তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা দাও। পরী অদৃশ্য হতেই ছোট্ট ফণিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ, কি শান্তি! ছোট্ট গাছটির এবার দিমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদু মন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে। ব্যা ব্যা ব্যা,
যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা ব্যা গান গে গো, মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানার চাক করি সব খেয়ে গো। ওমা, কি ভয়ানক! দয়া করো, বাঁচাও আমায়। ব্যা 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 ব্যা, পালং পাতা আগে তোর মুড়াই মাথা, জিবে জল ঝরছে তোরে পেয়ে গো। তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচ কচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল। কোথা গো বনের পরি, তোমারে আবার সরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে। শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট থাকে না, তার তোমার মতোই দুর্দশা হয়। বুঝলে, শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাই? আর কিছুই যায় না বন পরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমার ওই কাঁটা পড়া ছুচুলো পাতাই ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণে ভালো। এই নেড়া হাত ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু। দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি।